সাগরের ধারে যাইতে না যাইতেই এক পাল হাতি আসিয়া অনেক রাজপুত্রকে মারিয়া ফেলিল। অনেক রাজপুত্রের হাত গেল, পা গেল। গজমতি কি মানুষে আনিতে পারে? রাজপুত্রেরা পলাইয়া আসিয়া রাজপুত্রেরা কি করেন? রূপবতী রাজকন্যার নফর হইয়া রহিলেন। কথা শীত রাজার কানে গেল। শীত বলিলেন, কি রাজকন্যার এত তেজ? রাজপুত্রদিগকে নফর করিয়া রাখে। রাজকন্যার রাজ্য আটক করো। রাজকন্যা শীত রাজার হাতে আটক হইয়া রহিলেন। আজ যায় কাল যায়, বসন্ত মুনির বনে থাকে। পৃথিবীর খবর বসন্তের কাছে যায় না, বসন্তের খবর পৃথিবী পায় না। মুনির পাতার কুঁড়েতে এক শুক আর এক শাড়ি থাকে। একদিন শুক কয়, সারি সারি বড় শীত। শাড়ি বলে, গায়ের বসন টেনে দিস। শুক বলে, বসন গেল ছিঁড়ে, শীত গেল দূর। কোনখানে সারি নদীর কুল? শাড়ি উত্তর করিল, দুধমুকুটে ধবল পাহাড় ক্ষীরসাগরের পাড়ে। গজমতির রাঙা আলো ঝরঝরিয়ে পড়ে। আলোর তলে পদ্মপাতে খেলে দুধের জল। হাজার হাজার ফুটে আছে সোনার কমল। শুক কহিল, সেই সোনার কমল, সেই গজমতি কে আনবে তুলে, কে পাবে রূপবতী? শুনিয়া বসন্ত বলিলেন, শুকসারি মেসোমাসি, শুকসারি মেসোমাসি, কি বলছিস বল? আমি আনবো গজমতি, সোনার কমল। শুকসারি বলিল, আহা বাছা, পারিবি? বসন্ত বলিলেন, পারিব না তো কি? শুক বলিল, তবে মুনির কাছে গিয়া ত্রিশূলটা চা। শাড়ি বলিল, শিমুল গাছে কাপড় চোপড় আছে, মুকুট আছে, তাই নিয়ে যা। বসন্ত মুনির কাছে গেল, গিয়া বলিল, বাবা, আমি গজমতি আর সোনার কমল আনিব, ত্রিশূলটা দাও। মুনি ত্রিশূল দিলেন। মুনির পায়ে প্রণাম করিয়া ত্রিশূল হাতে বসন্ত শিমুল গাছের কাছে গেলেন। গিয়া দেখেন শিমুল গাছে কাপড় চোপড়, শিমুল গাছে রাজমুকুট। বসন্ত বলিলেন, হে বৃক্ষ, যদি সত্যিকারের বৃক্ষ হও তো তোমার কাপড় চোপড় আর তোমার রাজমুকুট আমাকে দাও। বৃক্ষ বসন্তকে কাপড় চোপড় আর রাজমুকুট দিল। বসন্ত বাকল ছাড়িয়া কাপড় চোপড় পরিলেন, রাজমুকুট মাথায় দিলেন। দিয়া বসন্ত ক্ষীরসাগরের উদ্দেশ্যে চলিতে লাগিলেন। যাইতে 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 বসন্ত কত পর্বত, কত বন, কত দেশ বিদেশ ছাড়াইয়া 12 বছর 13 দিনে দুধ মুকুটে ধবল পাহাড়ের কাছে গিয়া পৌঁছিলেন। ধবল পাহাড়ের মাথায় দুধের স্বর থক থক, ধবল পাহাড়ের গায়ে দুধের ঝর্ণা ঝরঝর। বসন্ত সেই পাহাড়ে উঠিলেন। ক্ষীরসাগরে ক্ষীরের ঢেউ ঢল ঢল করে, ক্ষীরসাগরে ক্ষীরের ঢেউ ঢল ঢল করে। লক্ষ হাজার পদ্ম ফুল ফুটে আছে থরে। ঢেউ থই থই সোনার কমল, তারই মাঝে কি দুধের বরণ হাতির মাথে গজমতি। বসন্ত দেখিলেন চারিদিকে পদ্ম ফুলের মধ্যে দুধ বরণ হাতি দুধের জল ছিটাইয়া খেলা করিতেছে। সেই হাতির মাথায় গজমতি। সোনার মতন, মণির মতন, হীরার মতন গজমতির জলজলে আলো ঝরঝর করিয়া পড়িতেছে। গজমতির আলোতে ক্ষীরসাগরে হাজার চাঁদের মেলা। পদ্মের বনে পাতে পাতে সোনার কিরণ খেলা। দেখিয়া বসন্ত অবাক হইয়া দাঁড়াইয়া রহিলেন। তখন বসন্ত কাপড় চোপড় কষিয়া হাতের ত্রিশূল আঁটিয়া ধবল পাহাড়ের উপর হইতে ঝাঁপ দিয়া গজমতির উপরে পড়িলেন। অমনি ক্ষীরসাগর শুকাইয়া গেল, পদ্মের বন ফুরাইয়া গেল। দুধ বরণ হাতি এক সোনার পদ্ম হইয়া জিজ্ঞাসা করিল, কোন দেশের রাজপুত্র, কোন দেশে ঘর? বসন্ত বলিলেন, বনে বনে বাস আমি, মুনির কোঙর। পদ্ম বলিল, মাথায় রাখো গজমতি, সোনার কোমল বুকে, রাজকন্যা রূপবতী ঘরে থাকুক সুখে। বসন্ত সোনার পদ্ম তুলিয়া বুকে রাখিলেন, গজমতি তুলিয়া মাথায় রাখিলেন। রাখিয়া ক্ষীরসাগরের বালুর উপর দিয়া বসন্ত দেশে চলিলেন।
অমনি ক্ষীরসাগরের বালুর তলে কাহারা বলিয়া উঠিল, ভাই ভাই, আমাদিগকে নিয়া যাও। বসন্ত ত্রিশূল দিয়া বালু খুঁড়িয়া দেখে নিজে সোনার মাছ, 3 সোনার মাছ লইয়া বসন্ত চলিতে লাগিলেন। বসন্ত যেখান দিয়া যান, গজমতির আলোতে দেশ উজ্জ্বল হইয়া ওঠে। লোকেরা বলে, দেখ দেখ, দেবতা যায়। বসন্ত চলিতে লাগিলেন। শীত রাজা মৃগয়ায় বাহির হইয়াছেন। সকল রাজ্যের বন খুঁজিয়া একটি হাতি যে তাহাও পাওয়া গেল না। শীত সৈন্য সামন্তের হাতে ঘোড়া দিয়া এক গাছতলায় আসিয়া বসিলেন। গাছতলায় বসিতেই শীতের গায়ে কাঁটা দিল। শীত দেখিলেন, এই তো সেই গাছ। এই গাছের তলায় জল্লাদের কাছ হইতে বনবাসী 2 ভাই আসিয়া বসিয়াছিলেন। ভাই বসন্ত জল চাহিয়াছিল, শীত জল আনতে গিয়াছিলেন। সব কথা শীতের মনে হইল। রাজমুকুট ফেলিয়া দিয়া, হাপ তরোয়াল ছুড়িয়া দিয়া, শীত ভাই বসন্ত করিয়া ধুলায় লুটাইয়া কাঁদিতে লাগিলেন। সৈন্য সামন্তেরা দেখিয়া অবাক। তাহারা দোল চৌদোল আনিয়া রাজাকে তুলিয়া রাজ্যে লইয়া গেল। গজমতির আলোতে দেশ উজ্জ্বল করিতে করিতে বসন্ত রূপবতী রাজকন্যার দেশে আসিলেন। রাজ্যের লোক ছুটিয়া আসিল। দেখ দেখ, কে আসিয়াছেন। বসন্ত বলিলেন, আমি বসন্ত, গজমতি আনিয়াছি। রাজ্যের লোক কাঁদিয়া বলিল, এক দেশের শীত রাজা রাজকন্যাকে আটক করিয়া রাখিয়াছেন। শুনিয়া বসন্ত শীত রাজার রাজ্যে গিয়া 3 সোনার মাছ রাজাকে পাঠাইয়া দিয়া বলিলেন, রূপবতী রাজকন্যার রাজ্যের দুয়ার খুলিয়া দিতে আজ্ঞা হোক। সকলে বলিলেন, দেবতা গজমতি আনিয়াছেন। তা রাজা আমাদের ভাইয়ের শোকে পাগল। 7 দিন 7 রাত্রি না গেলে তো দুয়ার খুলিবেন না। ত্রিশূল হাতে, গজমতি মাথায় বসন্ত দুয়ার আলো করিয়া 7 দিন 7 রাত্রি বসিয়া রহিলেন। 8 দিনের দিন রাজা একটু ভালো হইয়াছেন। দাসী গিয়া সোনার মাছ কুটিতে বসিল। অমনি মাছেরা বলিল, আসে ছাই, চোখে ছাই, কেটো না মাসি, রাজা মোদের ভাই। দাসী ভয়ে বটি মাটি ফেলিয়া রাজার কাছে গিয়া খবর দিল। রাজা বলিলেন, কই কই, সোনার মাছ কই? সোনার মাছ যে এনেছে সেই মানুষ কই? রাজা সোনার মাছ নিয়া পড়িতে পড়িতে ছুটিয়া বসন্তের কাছে গেলেন। দেখিয়া বসন্ত বলিলেন, দাদা। শীত বলিলেন, ভাই। হাত হইতে সোনার মাছ পড়িয়া গেল। শীত বসন্ত গলা ধরিয়া কাঁদিতে লাগিলেন। 2 ভাইয়ের চোখের জল দরদর করিয়া বহিয়া গেল। শীত বলিলেন, ভাই, সুয়মার জন্য 2 ভাইয়ের এতকাল ছাড়াছাড়ি। 3 সোনার মাছ 3 রাজপুত্র হইয়া শীত বসন্তের পায়ে প্রণাম করিয়া বলিল, দাদা, আমরাই অভাগা সুয়রানীর 3 ছেলে। আমাদের মুখ চাহিয়া মায়ের অপরাধ ভুলিয়া যান। শীত বসন্ত 3 ভাইকে বুকে লইয়া বলিলেন, সে কি ভাই, তোরা এমন হইয়াছিলি? সুয়মা কেমন, বাবা কেমন? 3 ভাই বলিল, সে কথা আর কি বলিব, বাবা বনবাসে, মা মরিয়া গিয়াছেন। 3 ভাই ক্ষীর সমুদ্রের তলে সোনার মাছ হইয়াছিলাম। শুনিয়া শীত বসন্তের বুক ফাটিল। চোখের জলে ভাসিতে ভাসিতে গলাগলি করিয়া 5 ভাই রাজপুরী গেলে। রাজকন্যার সোনার টিয়া পিঞ্জরে ঘোরে, ঘোরে আর কেবলই কয়, দুঃখিনীর ধন 7 সমুদ্র ছেঁচে এনেছে মানিক রতন। রাজকন্যা বলিলেন, কি হয়েছে, কি হয়েছে আমার সোনার টিয়া? টিয়া বলিল, জাদু আমার এলো কন্যা গজমতি নিয়া। সত্যি সত্যি? সত্য সত্যই দাসী আসিয়া খবর দিল, শীত রাজার ভাই রাজপুত্র যে গজমতি আনিয়াছে। শুনিয়া রাজকন্যা রূপবতী হাসিয়া টিয়ার ঠোঁটে চুমু খাইলেন। রাজকন্যা বলিলেন, দাসী লো দাসী, কপিলা গায়ের দুধ আন, কাঁচা হলুদ বাটি আন, আমার সোনার টিয়াকে নাওয়াইয়া দিব। দাসীরা দুধ হলুদ আনিয়া দিল। রাজকন্যা সোনারূপার পিঁড়ি পাট কাপড়ের গামছা নিয়া টিয়াকে স্নান করাইতে বসিলেন। হলুদ দিয়া নাওয়াইতে নাওয়াইতে রাজকন্যার আঙুলে লাগিয়া টিয়ার মাথার ওষুধ বড়ি খসিয়া পড়িল। অমনি চারিদিক আলো হইল। টিয়ার অঙ্গ ছাড়িয়া দুয়োরানী
দুয়োরানী হইলেন। মানুষ হইয়া দুয়োরানী রাজকন্যাকে বুকে সাপটিয়া বলিলেন, রূপবতী মা আমার, তোরই জন্য আমার জীবন পাইলাম। থতমত খাইয়া রাজকন্যা রানীর কোলে মাথা গুঁজিলেন। রাজকন্যা বলিলেন, মা, আমার বড় ভয় করে, তুমি পরী না দেবতা, এতদিন টিয়া হইয়া আমার কাছে ছিলে। রানী বলিলেন, রাজকন্যা, শীত আমার ছেলে, গজমতি যে আনিয়াছে সেই বসন্ত আমার ছেলে। শুনিয়া রাজকন্যা মাথা নামাইল। পরদিন রূপবতী রাজকন্যা শীত রাজাকে বলিয়া পাঠাইলেন, দুয়ার খুলিয়া দিন, গজমতি যিনি আনিয়াছেন তাহাকে গিয়া বরণ করিব। রাজা দুয়ার খুলিয়া দিলেন। বাদ্য ভাণ্ড করিয়া রূপবতী রাজকন্যার পঞ্চচৌদোলা শীত রাজার রাজ্যে পৌঁছিল। শীত রাজার রাজদুয়ারে ডঙ্কা বাজিল, রাজপুরীতে নিশান উড়িল। রূপবতী রাজকন্যা বসন্তকে বরণ করিলেন। শীত বলিলেন, ভাই, আমি তোমাকে পাইয়াছি, রাজ্য নিয়া কি করিব? রাজ্য তোমাকে দিলাম। রাজপোশাক পরিয়া সোনার থালে গজমতি রাখিয়া বসন্ত শীত সকলে রাজসভায় বসল। রাজকন্যার চৌদোলা রাজসভায় আসিল। চৌদোলায় রং বেরঙের আঁকন, ময়ূর পাখার ঢাকন। ঢাকন খুলিতেই সকলে দেখে ভিতরে এক যে স্বর্গের দেবী। রাজকন্যা রূপবতীকে কোলে করিয়া বসিয়া আছেন। রমরমা সভা চুপ করিয়া গেল। স্বর্গের দেবীর চোখের জল ছলছল। রাজকন্যাকে চুমু খাইয়া চোখের জলে ভাসিয়া স্বর্গের দেবী ডাকিলেন, আমার শীত বসন্ত কই রে? রাজ সিংহাসন ফেলিয়া শীত উঠিয়া দেখেন মা, বসন্ত উঠিয়া দেখেন মা। সুয়োরানীর ছেলেরা দেখেন এই তাহাদের দুও মা। সকলে পড়িতে পড়িতে ছুটিয়া আসিলেন। তখন রাজপুরীর সকলে একদিকে চোখের জল মোছে, আরেক দিকে পুরী জুড়িয়া বাদ্য বাজে। শীত বসন্ত বলিলেন, আহা, এ সময় বাবা আসিতেন, সুয়মা থাকিতেন। সুয়মা মরিয়া গিয়াছে, সুয়মা আর আসিল না। সকল শুনিয়া বনবাস ছাড়িয়া রাজা আসিয়া শীত বসন্তকে বুকে লইলেন। তখন রাজার রাজ্য ফিরিয়া আসিল। সকল রাজ্য এক হইল। পুরী আলো করিয়া রাজকন্যার গলায় গজমতি ঝলমল করিয়া জ্বলিতে লাগিল। দুঃখিনী দুয়োরানীর দুঃখ ঘুচিল। রাজা, দুয়োরানী, শীত, বসন্ত, সুয়োরানীর 3 ছেলে, রূপবতী রাজকন্যা সকলে সুখে দিন কাটাইতে লাগিলেন।